এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল পারহানাস কুকিং হাউস 450। আজ আমি পারহানা আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই লোভনীয় একটি রেসিপি। দেখেই বুঝতে পারছেন কতটুকু লোভনীয় হলে এমন হবে। আর এই রান্নাটা দিয়ে আমরা কিন্তু পেট ভরে ভাত খেতে পারবো, ভাত রুটি খেতে পারবো, যেটা খান। তো আমি এখানে 1 কাপ পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাকে এখন আমি একটু তেলে ভেজে নেব, হালকা ভেজে নেব। তার সাথে আমি কিছু কাজু বাদাম, কিছু কাঠবাদাম ভেজে নিচ্ছি। আর এই কাজু বাদাম, কাঠবাদাম আর পেঁয়াজটাকে যখন আমি ব্লেন্ড করব, এটার অন্যরকম একটা স্বাদ ফিরে আসবে। তো এটাকে পুরোপুরি ভেজে নেবেন না, এটাকে মিডিয়াম করে ভেজে নেবেন। আর এই সময় আমি কিন্তু চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আর চুলার আঁচটা যদি হাই হিটে দেন, সেক্ষেত্রে পেঁয়াজটা পুড়ে যাবে, বাদামের কালারটা নষ্ট হয়ে যাবে। তবে এটাতে আপনারা যাদের কাছে বাদাম থাকবে না, তারা স্কিপ করতে পারেন। আমি এখানে কিন্তু বাদাম দিয়ে দিয়েছি। আর এখানে আমি জয়ফল নিয়েছি, জয়ত্রী নিয়েছি, লং নিয়েছি, এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, স্টার নিয়েছি, তেজপাতা নিয়েছি। তো এগুলাকে, কালো এলাচ নিয়েছি, এগুলাকে আমি আস্তা একটু ছেঁচে নেব। তো এটা যারা ব্লেন্ডার করবেন, ব্লেন্ডারও করে নিতে পারেন। তবে আমি একটু আম্মুর কাছে দেখেছিলাম আস্তাকে একটু থেতো করে নিয়েছিল। তো এখন আমি এই পেঁয়াজটাকে উঠিয়ে নিচ্ছি। আর এটা আপনারা দেখতে থাকবেন, স্কিপ করবেন না, স্কিপ করে টেনে টুনে দেখবেন না, পুরোটা দেখে নেবেন। পুরোটা দেখে নিলে বুঝতে পারবেন যে আমি এটা কীভাবে রান্না করেছি। তো আমি এখানে 2 কেজি মুরগি নিয়েছি। একেবারে ছোট ছোট করিনি, একেবারে বড় করিনি। তা আমি এখানে 1 কাপ টক দই দিয়ে দিয়েছি। আর এইটা দিয়ে আমরা যারা ঈদে আমরা 30 রোজা যখন শেষ হয়, তখন কিন্তু আমাদের অনেক কিছু খেতে ইচ্ছে করে, মিষ্টি টিষ্টি খেতে খেতে আমরা তো রোজার ভিতরে তো অনেক মিষ্টি খেয়েছি। তো আমরা এবার এভাবে করে ঈদের দিন বা চাঁদ রাতের দিন আমরা এইভাবে রান্না করে খেতে পারি। তো আমি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চা চামচ করে, হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আর মরিচটা আপনাদের উপরে নির্ভর করবে, আপনারা যেমন মরিচটা খাবেন। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আমি এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আর আমি সবসময় ভাজা জিরা গুঁড়োটা ব্যবহার করি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এখানে হাফ চা চামচ আমি ভিনেগারও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। আর এই মাখার উপরে নির্ভর করবে কিন্তু আপনার রান্নাটার স্বাদ। আমরা যে কোনো মাংস রান্না করি না কেন, আমরা ভালো করে যদি আগে ম্যারিনেট করে রাখি। তো আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি যে পেঁয়াজ ভাজা করেছি, ওই পেঁয়াজ ভাজার ভিতরে আমি একটু তেল দিয়ে দিয়েছি। আমি আর 2 টেবিল চামচ তেল অ্যাড করেছি। তো এখন এগুলাকে আমি একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নেব। একেবারে ভেজে নেবেন না, একটু হালকাভাবে ভেজে নেবেন। তো এখানে হয়তো এই ভাজাটা করার সময় অনেক সময় পানি বাইর হয়ে যাবে। আর সেটা হলো যে আমি টক দই দিয়েছিলাম, টক দইটা তো এটা সমস্যা নেই। তবে একটু কালারটা চেঞ্জ হলে তখন মাংসটা উঠিয়ে নেবেন। আমি মাংসটা উঠিয়ে নিলাম। এখন যে অবশিষ্ট তেল আছে, ওই অবশিষ্ট তেলের ভিতরে এখন আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, টোটাল 1 চা চামচ হলুদ গুঁড়া যাবে। আগে আমি ম্যারিনেট করতে দিয়েছিলাম হাফ চা চামচ, এখন আমি আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি। আর এটা আমি এখন রান্না করবো। এটা আমি যে কাঁচা মরিচের সাথে যে পাকনা মরিচগুলো থাকে, ওগুলা অনেকগুলা মরিচের সাথে আসছিল। তো এগুলাকে আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, ওগুলা দিয়ে দিয়েছি 1 চা চামচ, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া,
এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন, যাতে আমরা মশলা কষাবো। এখন দেখতে পাচ্ছেন যেন মশলাটা কোনোভাবেই নিচে লাগানো যাবে না। আর এখানে দিয়ে দিয়েছি আমি যে পেঁয়াজ, কাজু বাদাম, কাঠবাদাম যেটা আমি আগে ভেজে নিয়েছিলাম, ওটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন সেটা আমি এখন দিয়ে দিলাম। এখন এটাকে আমি আরও 2 মিনিট এটা মশলার সাথে কষিয়ে নেব। কালারটা দেখতে পাচ্ছেন বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন তার সাথে আমি অ্যাড করতেছি, আমি 2টা টমেটোকে পেস্ট করে নিয়েছি। এখন যে পিউরটা দিয়ে দিচ্ছি টমেটো পিউর। এখানে টমেটো, যাদের টমেটো পেস্ট থাকবে না তারা একটু টমেটো কেচাপটা দিতে পারেন। তার সাথে আমি অ্যাড করেছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটার, আর আমরা যে কোনো সময় মাছ, মাংস যেটা রান্না করি না কিন্তু মশলার উপরে নির্ভর করবে। তো দেখতে পাচ্ছেন এটা মশলাটা কিন্তু খুব কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিয়েছি যে কাজু, যে মশলাটা, গরম মশলাটা, সেটাকে আমি একটু থেতো করে নিয়েছি। আসলে আমি আজকে ব্লেন্ড করে নিয়ে আমার কাছে এভাবে একটু ভালো লাগতেছে। তবে এটা কিন্তু আপনার দানা দানা থাকবে না, একেবারে মিহি হয়ে যাবে। আর এখানে এই মুরগির মাংসটাতে কিন্তু আমি দারচিনিটা বেশি ব্যবহার করেছি। আর দারচিনির ফ্লেভারটা হচ্ছে যে অন্যরকম, যে আপনি একবার দারচিনিটা একটু বেশি করে দিয়ে দেখবেন, খাবারটা কিন্তু স্বাদ অন্যরকম। আর এই মশলাটার একমাত্র স্বাদটা প্রিমিয়াম দারচিনিটা। আমি এখানে 4-5 টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কালারটা, মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি যে হালকা ভেজে রেখেছিলাম যে মুরগির মাংসগুলা, আমি সেটা দিয়ে দিয়েছি। আমি এখন আর কোনো এটাতে যে পানি অ্যাড করব না, যেটা আমি এখন দিয়ে দিয়েছি যে মাংসটাকে আমি রেখেছিলাম, ওই মাংসের পানিটা। এখন আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে সব মশলার সাথে একটু মিক্স করে নিচ্ছি। আর একটু মানে ভালো করে একটু উলট পালট করে দেবেন, একটু মিক্স করে নেবেন। এখন আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যাতে এখানে পানি দিইনি, তাহলে আপনারা এটা কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিবেন যাতে নিচে না লেগে যায়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই যে মশলাটার উপরে আছে, এই মশলাটার উপরে কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ব্রয়লারের মুরগি। আপনারা দেশি মুরগি যখন রান্না করবেন তখন তার একটু সময় নেবেন। তবে এই মুরগিটা কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে রান্না করলে খুবই মজা হয়। তো দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে চলে আসছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো সবাই এভাবে রান্না করে খাবেন, আর সবাইকে এভাবে আপনার প্রশংসা না করে চাইবে না, কিন্তু বারবার আপনার হাতে রান্না খেতে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন সবাই খেতে বসছে। আমি এখন একটা চামচে ঢেলে নিচ্ছি। আর কেউ খাবে নান রুটি, কেউ খাবে রুটি, কেউ খাবে ভাত, কেউ বলছে গরম ভাত খাবো, কেউ বলতেছে আপনার নান রুটি খাবো। তো একটা দুইটাই করা হয়েছে ঈদের দিনের জন্য। তো আবার করা হবে মনে হয় আমার ঈদের দিনের জন্য। এটা তো চাঁদ হয়ে যাবে, আপনারা এভাবে তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।